হ্যালো, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি জাপানিজ এবি ফ্রাই বা জাপানিজ ফ্রাইড শ্রিম্প। এখানেই প্রথমে আমি 8 পিস চিংড়ি মাছ নিয়ে লবণ, আদা বাটা আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে 15 মিনিটের মতো সময় রেখে দিয়েছি। এরপরে একটি পাত্রে হাফ কাপ ময়দা, স্বাদমতো লবণ এবং 1 চা চামচ পাপরিকা পাউডার দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রে একটি ডিম ভেঙে সামান্য লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে। যেহেতু এখানে আমি মাত্র 8 পিস চিংড়ি মাছ ফ্রাই করব, তো পুরো ডিমটা আমার প্রয়োজন হবে না, আপনারা চাইলে আগে থেকেই অর্ধেক করে নিতে পারেন। এরপর ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো নিয়ে প্রথমে ডিমে চুবিয়ে এরপর শুকনো যে আমরা মিশ্রণটি বানিয়েছিলাম তার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অতিরিক্ত ময়দাটা ঝেড়ে ফেলে দিতে হবে। এরপরে এটাকে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে। এখানে যেহেতু ব্রেড ক্রাম্বসটা তেলে দিলে পুড়ে যায়, তাই আমি আগে ডিমে চুবিয়েছি, এরপর ময়দা দিয়ে এর উপরে অল্প কিছুটা ব্রেড ক্রাম্বস অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আগে চিংড়িটাকে শুকনো মিশ্রণে মানে ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে এরপর ডিমে চুবিয়ে এরপরে আবার ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে চিংড়িটাও ভালো করে সিদ্ধ হয় এবং উপরের ব্রেড ক্রাম্বসটা পুড়ে না যায়। যাই হোক, এরপর আমি ডুবো তেলে চিংড়িগুলোকে একে একে অল্প আঁচে ভেজে নিয়েছি। তবে চিংড়িটাকে বেশি সময় কুক করা যাবে না, কারণ চিংড়ি বেশি সময় ভাজলে রাবারি হয়ে যায়। যাই হোক, এই তো তৈরি হয়ে গেল আমার এবি ফ্রাই কিংবা জাপানিজ ফ্রাইড শ্রিম্প। আল্লাহ হাফেজ, আমার পেজের সাথেই থাকবেন।